हेलो बंधुरा आपनारा देखछेन डब्ल्यू बी इनफरमेशन यूट्यूब चैनल। तो बंधुरा आजकल भिडियो पैन कार्ड रिलेटेड भिडियो, तो थामनेल देखी तुम्हारा बुझे गेछो। तो आजकल भिडियोर माध्यम तुम्हारे देखो पैन कार्डेर भूल कीभावे अनलाइनेर माध्यम संशोधन करबे, अर्थात नामेर बानानेर भूल, डेट अफ बार्थेर भूल बा गार्जियन नेमेर बानानेर भूल। एक कथाय जे कोनो धरनेर भूल थाकले, अर्थात पैन कार्डे किन्तु जे कोनो धरनेर भूल थाकले सेई भूल कीभावे अनलाइने संशोधन करबे, तो आजकल भिडियोते सम्पूर्ण प्रसेस किन्तु तुम्हारे देखाबो। अवश्य भिडियो प्रथम के शेष पर्यन्त देखें। इच्छा तुम्हारा जो जिला भिडियो देखो से ही जिलार नाम कमेंट करके जानिए देवे। इच्छा चैनल नतून होवर्ती भिडियो लेटेस्ट नोटिफिकेशनगुलो सब प्रथम चैनल के पावर जो चैनल सबसक्राइब कर पास बेल आइकन टिपे नोटिफिकेशन अल कर रखे। इच्छा भिडियो भलो लगले अवश्य भिडियो एक लाइक दिए दे। तो बंधुरा आगे भिडियोते देखिए अनलाइन थेके कीभावे नतून पैन कार्डेर जोन्नो अप्लाई करबे। तो जरा नतून पैन कार्डेर जोन्नो अप्लाई करते चाओ तारा किन्तु एई भिडियो डेसक्रिप्शन बक्से सेई भिडियोर लिंक दिया रयेछे, सेखान थेके गिये किन्तु सेई भिडियोटा देखे निते पारो एबं तारपरे किन्तु निजेराई अनलाइन थेके नतून पैन कार्डेर जोन्नो अप्लाई करते पारो। एछाड़ा जादेर पैन कार्ड हारिये गियेछे, तो पैन कार्ड हारिये गिये थाकले कीभावे पैन कार्ड अनलाइन थेके रिप्रिंट मारबे सेई भिडियो किन्तु अलरेडी आमादेर चैनेले रयेछे। तो तारो लिंक किन्तु एई भिडियो डेसक्रिप्शन बक्से देया थाकबे, सेखान थेके गिये सेई भिडियोटा चाइले देखे निते पारो एबं देखे निजेराई किन्तु अनलाइन थेके पैन कार्ड रिप्रिंटेर जोन्नो अप्लाई करते पारो। तो जादेर पैन कार्डे भूल रयेछे तो सेई भूल संशोधन करते होले किन्तु एई वेबसाइटे चले आसते होबे। तो एई वेबसाइटेर लिंक किन्तु आमरा भिडियो डेसक्रिप्शन बक्से दिए राखबो, सेखान थेके क्लिक करे तोमादेरके किन्तु डायरेक्ट एई वेबसाइटे चले आसते होबे। तो एई वेबसाइटे आसार पर तोमादेरके किन्तु देखते पाच्छो एरकम एकटा इंटारफेस आसबे, एकटु स्क्रल डाउन करे नीचे दिके चले आसते होबे। तो तारपर एखाने एप्लीकेशन टाइपटा तोमादेरके सिलेक्ट करते होबे। तो चेंज और कारेक्शन बोले जे अपशनटा रयेछे, अर्थात शत लास्टे नीचे देखते पाच्छो, तो एई अपशनेर उपर तोमादेरके क्लिक करते होबे। तो एई अपशनेर उपर क्लिक करले परवर्ती किन्तु एखाने क्याटेगरी सिलेक्ट करते होबे, अर्थात एखान थेके किन्तु इंडिविजुअल सिलेक्ट करे निते होबे। इंडिविजुअल सिलेक्ट करार पर एकटु स्क्रल डाउन करे नीचे दिके चले आसते होबे। तारपर एखान थेके टाइटेलटा सिलेक्ट करे निते होबे। तो एखाने देखते पाच्छो जे टाइटेलटा होबे सेटा किन्तु एखान थेके तोमरा सिलेक्ट करे नेबे। तारपरे किन्तु जार पैन कार्ड कारेक्शनेर जन्य एखाने अप्लाई करबे तार किन्तु नामेर सम्पूर्ण डिटेल्सटा दिते होबे, अर्थात प्रथमे लास्ट नेम, तारपर फार्स्ट नेम एबं मिडिल नेम। तो एखाने किन्तु तोमरा दिये देबे। तो देयार पर नीचे देखते पाच्छो डेट अफ बार्थ रयेछे एबं इमेल आईडी थाकले एकटा इमेल आईडी दिते होबे, अर्थात एखाने किन्तु इमेल आईडी मास्ट दिते होबे। तो जेगुलो किन्तु स्टार मार्क करा रयेछे सेइगुलो मास्ट दीते ही। तो इमेल आईडी देर पर एखे देखते मोबाइल नंबर, तो मोबाइल नंबर एखे दिए दे, जो मोबाइल नंबर एखे देवे से जान चालू थे, क्योंकि ओटीपी जाए ओटीपी जेनारेट करते हैं। तपर एखे देखते वेदर सिटीजन अफ इंडिया, तो एखे क्योंकि इजर ओपर सिलेक्ट करो, तपर एखे पैन कार्ड नंबर तुम्हारे बसिए दीते हैं। तो एखे क्योंकि तुम्हारा तुम्हारे पैन कार्ड नंबर बसिए देवे। तो पैन कार्ड नंबर बसानों पर एक स्क्रल डाउन कर नीचे दिखे चले आसें। तो ये क्योंकि चेकमार्क मेरे दीते हैं, तो चेकमार्क मारा पर एक स्क्रल डाउन कर नीचे दिखे चले आसते हैं। तपर एखे कैप्चर कोड रही है, तो कैप्चर कोडा देखे देखे सठिक भावे बसिए तारपरे सबमिट अपशने तुम्हारे क्लिक करते हबे। बंधुरा एखाने किन्तु समस्त डिटेल्स फिल आप कर देयार पर नीचे दिके चले आसते हबे एबं एखाने सबमिट अपशने क्लिक करते हबे। तो सबमिट अपशने क्लिक करले परवर्ती अपशन किन्तु तोमादेर सामने चले आसबे। तो तारपरे देखते पाच्छो एरकम एकटा इंटारफेस चले आसबे। तो एखाने कन्टिन्यू टू पैन एप्लीकेशन फर्मेर उपर तोमादेरके क्लिक करते हबे। तो परवर्ती अपशन किन्तु तोमादेर सामने चले आसबे। तो एरपर स्क्रल डाउन करे नीचे दिके चले आसते हबे। तो तारपरे एखाने देखते पाच्छो एखाने किन्तु तिनटे अपशन रयेछे। तो प्रथमेटा देखते सबमिट डिजिटाली थ्रट इ के आई सी एंड इ साइन पेपरलेस, एवं नीचे देखते सबमिट स्कैन इमेज थ्रट इ साइन। तो दुटो अपशन मध्य थे जो एक अपशन तुम्हारा सिलेक्ट करते पर जो तुम्हारे आधार कार्डर संगे मोबाइल नम्बर लिंक करा थे तब क्योंकि दुटो अपशन मध्य थे जो एक अपशन सिलेक्ट करते पर तुम्हारे आधार कार्डर संगे जो मोबाइल नम्बर लिंक करा थे से ही मोबाइले क्योंकि एक ओटीपी जाए से ही ओटीपी जेनारेट करते हैं। तो प्रथम जो अपशन रही है सबमिटेड डिजिटाली थ्रट इ के आई सी एंड इ साइन, ये क्योंकि एकदि के सुविधा रही है आर एकदि के क्योंकि असुविधा रही है। तो सुविधा जो हलो तुम्हारे एखे को डकुमेंट्स आपलोड करते हैं, समस्त কিছু কিন্তু আধার কার্ড থেকে সংগ্রহ করা হবে, অর্থাৎ সমস্ত ডেটা কিন্তু আধার কার্ড থেকে সংগ্রহ করা হবে। এবং এখানে যে অসুবিধাটা রয়েছে সেটা হলো তোমাদের আধার কার্ডের ছবিটা কিন্তু প্যান কার্ডে ছাপিয়ে দেওয়া হবে। এছাড়া নিচে যে অপশনটা রয়েছে এখানে দেখতে পাচ্ছ সাবমিট স্ক্যান ইমেজ থট ই সাইন, তো এটাতে যদি সিলেক্ট করো, এটাতে সিলেক্ট করলেও কিন্তু তোমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার অবশ্যই রেজিস্ট্রেশন করা থাকতে হবে, তবেই কিন্তু এই অপশনটাতে সিলেক্ট করতে পারবে। তো এই অপশনে সিলেক্ট করলে তোমাদের মোবাইলে ওটিপি যাবে, সেখান থেকে কিন্তু তোমাদেরকে ওটিপি জেনারেট করতে হবে। তো এটার ক্ষেত্রে কিন্তু তোমরা নিজেদের ছবি এবং সিগনেচার কিন্তু এখানে আপলোড করতে পারবে, সেই ছবি এবং সিগনেচার কিন্তু প্যান কার্ডে প্রিন্ট করা হবে। এছাড়া যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিংক করা নেই তারা কিন্তু ফরওয়ার্ড অ্যাপ্লিকেশন ডকুমেন্টস ফিজিক্যালি এই অপশনটার উপর ক্লিক করবে। তো এই অপশনটার উপর ক্লিক করে তাদেরকে কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করতে হবে, তারপরে কিন্তু প্রিন্ট আউট বের করে নিতে হবে। তো প্রিন্ট আউট বের করার পর সমস্ত ডকুমেন্টস কিন্তু এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে এবং তোমাদেরকে এই ফর্মটা এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে প্যান অথরিটির কাছে, অর্থাৎ যাদের কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিংক নেই তাদের জন্য।
তো এখানে কিন্তু যারা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিংক রয়েছে তারা এই দুটো অপশানের মধ্যে থেকে যে অপশানটা সিলেক্ট করতে চাও সেটা সিলেক্ট করে নেবে। অর্থাৎ এখানে যদি তোমরা আধার কার্ডের ছবিটাই যদি প্যান কার্ডে ছাপাতে চাও তাহলে ফার্স্ট অপশানটা সিলেক্ট করে নতুন করে নিজেদের ছবি এবং সিগনেচার যদি প্যান কার্ডে নতুন করে আপলোড করতে চাও তাহলে কিন্তু এই নিচের সাবমিট স্ক্যান ইমেজ থট ই সাইনের ওপর ক্লিক করতে হবে। তো তারপরে কিন্তু তোমাদেরকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছ ওয়েদার ফিজিক্যালি প্যান কার্ড ইজ রিকোয়ার্ড, তো এখানে ইয়েস অপশানের উপর তোমাদেরকে ক্লিক করতে হবে। তারপরে কিন্তু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবে। তো এখানে কিন্তু তোমাদের প্যান কার্ড নাম্বারটা যে দিয়েছিলে সেটা কিন্তু অটোমেটিক চলে আসবে এখানে দেখতে পাবে। এখানে তোমাদের আধার কার্ডের লাস্ট ফোর ডিজিট নাম্বারটা বসিয়ে দিতে হবে। গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স বলে রয়েছে, তো যদি জিএসটি নাম্বার থাকে এখানে দিয়ে দেবে, যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো তারপরে কিন্তু নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ ফুল নেম অফ অ্যাপ্লিক্যান্ট, যদি তোমাদের নামের বানানের ভুল হয়ে থাকে তো নামের বানানের ভুল সংশোধন করতে চাইলে তো এটার উপর তোমাদেরকে চেক মার্ক লাগাতে হবে। তারপরে কিন্তু টাইটেলটা সিলেক্ট করতে হবে এবং তারপরে তোমাদের লাস্ট নেম ফার্স্ট নেম এবং মিডিল নেমটা দিয়ে দিতে হবে। তো ঠিকঠাকভাবে লাস্ট নেম এবং ফার্স্ট নেম ও মিডিল নেমগুলো দেবে। প্যান কার্ডে যে নামটা ছাপা হবে সেটা কিন্তু নিচে দেখানো হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ এখানে যে নামটা আমরা উপরে দিয়েছিলাম সেই নামটা কিন্তু এখানে যেটা প্যান কার্ডে ছাপা হবে সেই নামটা দেখিয়ে দেওয়া হয়েছে। তো নামে যদি কোনো কিছু ভুল থাকে সেটাকে কিন্তু সংশোধন করে নেবে। তারপরে নিচের দিকে চলে আসবে ডেট অফ বার্থে যদি কোনো কিছু ভুল থাকে ডেট অফ বার্থে কিন্তু তোমাদেরকে চেক মার্ক লাগাতে হবে এবং তারপরে সেই ডেট অফ বার্থটা তোমাদেরকে সংশোধন করে দিতে হবে। আর যদি জেন্ডারে কোনো কিছু ভুল থাকে তো জেন্ডারে কিন্তু চেক মার্ক লাগাতে হবে এবং সেখান থেকে কিন্তু জেন্ডারটা সিলেক্ট করে নিতে হবে। যদি এইগুলো সংশোধন করতে না চাও অর্থাৎ ডেট অফ বার্থ বা জেন্ডার যদি সংশোধন করতে না চাও তাহলে কিন্তু এখানে চেক মার্ক লাগাতে হবে না এবং কোনো কিছু সংশোধন করতে হবে না। তো তারপরে কিন্তু স্ক্রল ডাউন করে চলে আসবে। তো নিচে দেখতে পাচ্ছ ফটো মিসম্যাচ এবং সিগনেচার মিসম্যাচ, তো এই দুটোতে কিন্তু অটোমেটিক এখানে চেক মার্ক লাগানো থাকবে। অর্থাৎ যতবারই কিন্তু প্যান কার্ড সংশোধনের জন্য অ্যাপ্লাই করবে তোমাদেরকে কিন্তু তোমাদের নতুন ফটো এবং সিগনেচার কিন্তু আপলোড করতে হবে। তারপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে তোমাদেরকে চলে আসতে হবে। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ এখানে প্যান কার্ডে তোমাদের গার্জেন নেমের কার নাম শো করাতে চাও অর্থাৎ ফাদার্স নেম কি মাদার্স নেম, তো যার নামটা কিন্তু শো করাতে চাও সেইটা কিন্তু তোমাদেরকে সিলেক্ট করতে হবে। যদি ফাদার্স নেম শো করাতে চাও তাহলে ফাদার্স নেম সিলেক্ট করবে, আর যদি মাদার্স নেম শো করাতে চাও তাহলে মাদার্স নেম সিলেক্ট করবে। তো যেটা সিলেক্ট করবে সেটা কিন্তু এখানে ডিটেলস দিয়ে দিতে হবে। ফাদার্স নেম সিলেক্ট করে থাকলে ফাদার ফার্স্ট নেম লাস্ট নেম এবং মিডিল নেম দিয়ে দেবে এবং মাদার্স নেম সিলেক্ট করে থাকলে মাদার্স ফার্স্ট নেম লাস্ট নেম এবং মিডিল নেম এইগুলো দিয়ে দেবে। দেওয়ার পরে কিন্তু নেক্সট অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তারপরে কিন্তু পরবর্তী অপশান তোমাদের সামনে চলে আসবে। তো তারপরে এখানে কিন্তু তোমাদের অ্যাড্রেসের সমস্ত ডিটেলসটা কিন্তু ফিল আপ করতে হবে। অর্থাৎ যতবারই কিন্তু প্যান কার্ডের কারেকশানের জন্য অ্যাপ্লাই করবে তো তোমাদের অ্যাড্রেসের সমস্ত ডিটেলসটা কিন্তু আপলোড করতে হবে। তো সেই জন্য কিন্তু এখানে রেসিডেন্সে তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তারপরে কিন্তু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে। তো এখানে কিন্তু অ্যাড্রেসের সমস্ত ডিটেলসটা দিয়ে দিবে, ব্লক নেম দিয়ে দিবে এবং ভিলেজ নেম দিয়ে দিবে। তারপরে কিন্তু পোস্ট অফিস নেমটা দিয়ে দেবে, তারপরে সাব ডিস্ট্রিক্ট নেমটা দিতে হবে এবং ডিস্ট্রিক্ট নেমটা দিয়ে দেবে। তারপরে কিন্তু কান্ট্রিটা সিলেক্ট করে নেবে। তো কান্ট্রি সিলেক্ট করার পর নিজে স্টেটটা সিলেক্ট করবে এবং পিনকোড নাম্বারটা দিয়ে দেবে। তো এইগুলো দেওয়ার পরে তোমরা নিচের দিকে চলে আসবে। তো টেলিফোন নাম্বার অ্যান্ড ইমেল আইডি ডিটেলস, যদি টেলিফোন নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার বা ইমেল আইডি যদি অ্যাড করতে চাও তো এটাতে চেক মার্ক লাগাবে। তারপরে কিন্তু নিচে মোবাইল নাম্বারটা দিয়ে দেবে এবং ইমেল আইডি দিতে চাইলে ইমেল আইডিটা দিয়ে দেবে। এখান থেকে কিন্তু কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবে, তারপরে এখানে তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবে, তারপরে ইমেল আইডি অ্যাড করতে চাইলে এখানে ইমেল আইডিটা দিয়ে দেবে। দেওয়ার পরে নিচের দিকে চলে আসবে। তো যদি তোমাদের এক্সট্রা কোনো প্যান কার্ড থাকে তাহলে এখানে চেক মার্ক লাগাবে এবং এখানে প্যান কার্ড নাম্বারটা বসিয়ে দেবে। তো যদি প্যান কার্ড এক্সট্রা না থাকে তাহলে এখানে চেক মার্ক লাগাতে হবে না এবং প্যান কার্ড নাম্বার দেওয়ারও প্রয়োজন নেই। তারপরে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবে। তো বন্ধুরা নেক্সটে ক্লিক করলে পরবর্তী অপশান চলে আসবে। তারপরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসতে হবে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদেরকে আপলোড করতে হবে তো সেই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু এখান থেকে তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আইডেন্টি প্রুফ হিসাবে যদি আধার কার্ড আপলোড করতে চাও তাহলে এখানে তোমাদেরকে আধার কার্ড সিলেক্ট করতে হবে। তো এখান থেকে কিন্তু তোমরা আধার কার্ডটা সিলেক্ট করে নেবে। তারপরে এখানে অ্যাড্রেস প্রুফ, তো অ্যাড্রেস প্রুফ হিসাবে যেটা তোমরা এখানে আপলোড করতে চাও সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো এখানে যেহেতু আমরা আধার বেসের উপর করছি তো এখান থেকে কিন্তু আমরা আধার কার্ডটা সিলেক্ট করে নেবো। তারপরে ডেট অফ বার্থের প্রুফ হিসাবে কিন্তু তোমরা যে ডকুমেন্টসটা আপলোড করতে চাও সেটা কিন্তু এখান থেকে তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে তোমরা যেটা আপলোড করতে চাও সেটা সিলেক্ট করে নেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ প্রুফ অফ প্যান, তো এখান থেকে কিন্তু তোমরা সিলেক্ট করে নিতে পারো কপি অফ প্যান, তো এটা সিলেক্ট করবে। করার পর কিন্তু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে। তারপরে এখানে কিন্তু তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে হিম সেলফ অ্যান্ড হার সেলফ, এটার উপর সিলেক্ট করতে হবে। তো এটার উপর সিলেক্ট করলেই ডিক্লারেশনে এখানে কিন্তু অটোমেটিক তোমাদের নামটা চলে আসবে। তারপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। তো এখানে কিন্তু তোমরা কতগুলো ডকুমেন্টস আপলোড করছো সেটা কিন্তু এখানে তোমাদেরকে দিতে হবে। এখানে দিয়ে দেবে, দেওয়ার পরে নিচে প্লেসটা দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু প্লেসটা তোমরা দিয়ে দিবে।
प्लेस देर पर नीचे दिखे चले आसते हैं तो ये क्योंकि तुम्हारे फटो आपलोड करते हैं एक कागज सिगनेचार कर सिगनेचार क्योंकि आपलोड करते हैं तो ये देखते फटोर क्षेत्र बोले दिया डिपिआई क्योंकि 200 होते हैं फटो साइज 50 केबिर मध्य होते हैं सिगनेचार क्षेत्र तई बला डिपिआई क्योंकि 200 होते हैं फटो साइज क्योंकि 50 केबिर मध्य होते हैं तो दुटो के तुम्हारा एखे आपलोड कर दे अर्थात फटो ए सिगनेचार युटो ये आपलोड कर अर्थात ये अपशन पर क्लिक करो तपर ग्यलारी तुम्हारे नहीं चले जाए সেখান থেকে কিন্তু সেই ফাইলটা সিলেক্ট করবে তারপরে কিন্তু আপলোড অপশনে ক্লিক করবে তো সেম ভাবে কিন্তু সিগনেচারটাও আপলোড করে দেবে এখানে আপলোড হয়ে গেলে এখানে কিন্তু ছবি দুটো চলে আসবে তারপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে তো এখানে যদি আদার্স কোনো ডকুমেন্টস এখানে অ্যাড করতে চাও তো অ্যাড ডকুমেন্টসের উপর ক্লিক করবে এবং সেখান থেকে কিন্তু সেই ডকুমেন্টসটা আপলোড করে দিতে পারবে তো এখানে কিন্তু অবশ্যই যে ফাইলগুলো আপলোড করবে সেইগুলোতে পাসওয়ার্ড যেন না দেয়া থাকে যদি পাসওয়ার্ড দেয়া থাকে সেটাকে কিন্তু পাসওয়ার্ড আনলক করবে তারপরে কিন্তু এখানে আপলোড করবে তো তারপরে কিন্তু এখানে তোমাদেরকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে তারপরে এখানে বলা হয় যে তোমাদের আধার কার্ডের এক কপি ছবি এখানে আপলোড করতে হবে তো যে আধার কার্ডের ছবিটা এখানে আপলোড করবে সেটা পিডিএফ ফাইলে কিন্তু আপলোড করতে হবে তো পিডিএফ ফাইলের সাইজ কিন্তু 300 কেবির মধ্যে হতে হবে তো পিডিএফ ফাইলে যেন পাসওয়ার্ড দিয়ে লক না করা থাকে অর্থাৎ আনলক করে কিন্তু এখানে আপলোড করতে হবে তো এখানে কিন্তু আধার কার্ডের যে পিডিএফ ফাইলটা আপলোড করবে তো এখান থেকে কিন্তু ফাইলটা সিলেক্ট করে নিতে হবে তো এখানে তোমরা ক্লিক করবে তারপরে কিন্তু তোমাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে তো যেখানে ফাইলটা রেখেছো সেখান থেকে কিন্তু ফাইলটা সিলেক্ট করবে তারপরে ফাইল সিলেক্ট করার পর এখানে তোমরা আপলোড অপশানে ক্লিক করবে তো আপলোড অপশানে ক্লিক করার পর কিন্তু পরবর্তী অপশান এখানে চলে আসবে তো এরকম একটা ইন্টারফেস আসবে তারপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে তারপরে কিন্তু সাবমিট অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে তো তারপরে কিন্তু পরবর্তী অপশান তোমাদের সামনে চলে আসবে তো স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে এখানে দেখতে পাবে আমরা যে প্যান কার্ড নাম্বারটা দিয়েছিলাম সেই প্যান কার্ড নাম্বারটা চলে এসেছে তারপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যেতে হবে নিচের দিকে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা যে আধার কার্ডের লাস্ট 4 ডিজিট নাম্বার দিয়েছিলাম সেই লাস্ট 4 ডিজিট নাম্বার ছাড়া ফার্স্টের দিকে কিন্তু 8 ডিজিট নাম্বার এখানে বসাতে হবে তো ফার্স্ট 8 ডিজিট নাম্বারটা এখানে বসিয়ে দেবে তো তারপরে কিন্তু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে তারপরে তোমাদের আধার কার্ডে যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু এখানে তোমাদেরকে বসিয়ে দিতে হবে তো বসানোর পর তোমাদেরকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যেতে হবে তো নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাবে যে ফর্মটা ফিল আপ করেছিলে সেটা কিন্তু সমস্ত ডিটেলসটা এখানে চলে এসেছে কোনো কিছু ভুল থাকে তো এখান থেকে লাস্টের দিকে এসে তোমরা এখানে এডিট অপশানে ক্লিক করে এখান থেকে ফর্মটা এডিট করে নিতে পারবে অর্থাৎ এখানে এডিট অপশানে ক্লিক করে তোমরা কিন্তু ফর্মটা এডিট করে নিতে পারবে যদি সব কিছু ঠিক থাকে তাহলে এখানে প্রসিড অপশানে তোমরা ক্লিক করবে প্রসিড অপশানে ক্লিক করলে পরবর্তী অপশান কিন্তু তোমাদের সামনে চলে আসবে তারপরে এখান থেকে তোমাদেরকে কিন্তু পেমেন্ট করতে হবে তো যেটার মাধ্যমে তোমরা পেমেন্ট করতে চাও সেই অপশানটা তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে তুমি পেমেন্ট করবে সেটাকে সিলেক্ট করবে তারপরে কিন্তু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে তো 106.90 টাকা তোমাদেরকে পেমেন্ট করতে হবে তো এখানে কিন্তু তোমরা নিচের দিকে চলে আসবে এবং এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা আছে এটা ভালো করে পড়ে নেবে তারপরে এখানে চেক মার্ক লাগাবে এবং প্রসিড টু পেমেন্ট অপশানের উপর তোমাদেরকে সিলেক্ট করতে হবে তো প্রসিড টু পেমেন্ট অপশানের উপর সিলেক্ট করলে পরবর্তী অপশান কিন্তু তোমাদের সামনে চলে আসবে তো তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে তারপরে পে কনফার্মের উপর তোমাদেরকে ক্লিক করতে হবে তো তারপরে কিন্তু তোমাদেরকে ডাইরেক্ট পেমেন্টের অপশান নিয়ে চলে যাবে তোমরা যেটার মাধ্যমে পেমেন্ট করতে চাও সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে তো এখান থেকে পেমেন্ট অপশানটা সিলেক্ট করে নেওয়ার পর তারপরে এখান থেকে কিন্তু সমস্ত পেমেন্ট অপশানের ডিটেলস দিয়ে এখান থেকে পেমেন্ট সাবমিট করবে তোমাদের পেমেন্ট সাকসেস হয়ে গেলে এখানে পেমেন্ট রিসিভের সমস্ত ডিটেলসটা দেখিয়ে দেওয়া হবে অর্থাৎ ট্রানজ্যাকশন সাকসেসফুল দেখিয়ে দেওয়া হবে এবং সমস্ত পেমেন্টের ডিটেলসটা দিয়ে দেওয়া হবে তারপরে কিন্তু নিচে তোমাদেরকে কন্টিনিউর ওপর ক্লিক করতে হবে কন্টিনিউর ওপর ক্লিক করলে পরবর্তী অপশান চলে আসবে তারপরে কিন্তু অথেন্টিকেটের উপর তোমাদেরকে ক্লিক করতে হবে তো পরবর্তী অপশান চলে আসবে তারপরে কিন্তু তোমাদের মোবাইলে ওটিপি জেনারেট করতে হবে অর্থাৎ ওটিপি অথেন্টিকেশনের উপর তোমাদেরকে ক্লিক করতে হবে এবং তোমাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে সেই মোবাইলে একটা ওটিপি যাবে সেই ওটিপিটা কিন্তু এখানে বসাতে হবে তারপরে কিন্তু পরবর্তী অপশান চলে আসবে তো তোমাদের মোবাইল নাম্বারে কিন্তু যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবে ওটিপি বসানোর পর এখানে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবে তো তারপরে কিন্তু পরবর্তী অপশান চলে আসবে এখানে কিন্তু তোমাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করানো রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে তারপরে এখানে সেন্ড ওটিপির ওপর ক্লিক করবে উপর ক্লিক করলে তোমাদের মোবাইলে কিন্তু একটা ওটিপি পাঠানো হবে সেই ওটিপিটা এখানে তোমাদেরকে বসাতে হবে তো এখানে ওটিপিটা বসিয়ে ভেরিফাই ওটিপির ওপর তোমরা ক্লিক করবে তো তারপরে কিন্তু তোমাদেরকে অ্যাকনলেজমেন্টের পিডিএফ ফাইল ডাউনলোডের লিঙ্ক দিয়ে দিবে তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সেই ডাউনলোডের লিঙ্কটা চলে আসবে তো তারপরে এখানে তোমাদেরকে সেই অ্যাকনলেজমেন্ট রিসিভের এটা ডাউনলোড করে নিতে হবে তো সেটাতে কিন্তু পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে তো সেই পাসওয়ার্ডটা কিন্তু তোমাদের ডেট অফ বার্থ দিয়ে লক করা থাকবে
अर्थात एखाने जो फर्मैटे देखते ऊपरे पासवर्ड फर्मैट दिया रही है डेट मान्थ इयर तो सब कटा एकसंगे बसिए दीते हैं। तो जो एक्नॉलेजमेंट रिसिवर पीडिएफ फाइल्ट डाउनलोड करते क्यों एक्नॉलेजमेंट नम्बर दिया रही है। तो एक्नॉलेजमेंट नम्बर दिए क्यों तुम्हारा वेबसाइटे एस स्टेटस चेक करते पर तो किछुदिन वेट करते हबे। किछुदिन वेट करार पर तारपरे किन्तु बाय पोस्टेर माध्यमे तोमादेर बाड़िते किन्तु से पैन कार्डटा चले आसबे। एछाड़ा एई पैन कार्ड कारेक्शन निये जोदि तोमादेर कोनो समस्या होये थाके बा जोदि कोनो कोश्चेन थाके अवश्यई आमादेरके कमेंट करे जानाबे। एछाड़ा भिडियो जोदि तोमादेर भालो लेगे थाके ताहले अवश्यई भिडियोटिते एकटि लाइक दिये दिबे। बंधुदेर संगे भिडियोटि शेयार करे तादेरके इनफरमेशनगुलो जानार सुयोग करे दिबे एबं आमादेर संगे जुक्त थाकार जन्य परबर्ती नेक्स्ट आपडेटगुलो पाओयार जन्य चैनलटि साबस्क्राइब करे पाशेर बेल आइकन टिपे नोटिफिकेशन अल करे राखबे।